তো এটা হলো প্রোটনিক বাজ 5 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওতে থাকছে এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন প্রোট্রনিক্স এবং মডেল নাম্বার পাচ্ছেন বাজ এবং পাচ্ছেন 5 ওয়াট পোর্টেবল স্পিকারের সঙ্গে। বক্সে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস, যেগুলো আপনারা একবার চেক করে নিতে পারেন। বক্সটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন এমআরপি। তো বক্সে আপনারা এমআরপি পাবেন 1999 রুপিস, অর্থাৎ 1999 টাকা। বাট এই স্পিকারটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি অনলি 1099 রুপিস, অর্থাৎ 1099 টাকা। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে স্পিকারটি ভ্যালু ফর মানি স্পিকার হবে কিনা, বা এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি, ডিজাইন বা বিল্ড কোয়ালিটি কেমন হবে, তো সেগুলি জানবার জন্য এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো এবার স্পিকারটি আনবক্সিং করা যাক। তো এরকম একটা বক্স প্যাকেটিং এর সঙ্গে কিন্তু আপনারা পাবেন প্রোটনিক বাজ 5 ওয়াট এই স্পিকারটি। তো একদম ফার্স্টে কিন্তু আপনারা পাচ্ছেন স্পিকার। সো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ প্রোটনিক্স বাজ 5 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু জাস্ট অ্যামেজিং। তো আমি স্পিকারটি হাতে নিয়ে বুঝতে পারছি জাস্ট একদম পুরো সলিড একটা স্পিকার কিন্তু আপনারা পাচ্ছেন প্রোটনিক্স বাজ 5 ওয়াট এই স্পিকারটির সঙ্গে। তো স্পিকারটিকে আমি রাখছি সাইডে, দেখে নেবো বক্সের মধ্যে আর কি আছে। তো বক্সের মধ্যে আপনারা পাচ্ছেন একটি টাইপ সি কেবিলের কোয়ালিটি কিন্তু নো ডাউট ভালো আপনারা পাচ্ছেন, এবং পাচ্ছেন আপনারা প্রোটনিক বাজ 5 ওয়াটের একটি ইউজার ম্যানুয়াল। তো এখানে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন, তো আপনারা একবার চেক করে নিতে পারেন। এবং পাচ্ছেন প্রোটনিক্সের ডকুমেন্টারি, এবং এখানে আপনারা পাচ্ছেন একটি বারকোড। তো এটি স্ক্যান করলে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন প্রোটনিক্সের লোগো। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি সিঙ্গেল 5 ওয়াটের স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ফেব্রিক ফিনিশ প্রোটেকশনের সঙ্গে। স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, এরপর পাচ্ছেন আপনারা ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, এরপর পাচ্ছেন আপনারা প্লে এবং পজ বাটন বা কল অ্যাকসেপ্ট এবং কল রিজেক্টের বাটন, এবং পাচ্ছেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, এবং একদম টপে আপনারা পাচ্ছেন একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। এছাড়া স্পিকারটির একদম লেফট সাইডে আপনারা পাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ। স্পিকারটির একদম রাইট সাইডে আপনারা পাচ্ছেন একটি সিলিকন ওপেনিং বাটন, যেখানে আপনারা পাচ্ছেন একটি মেমোরি কার্ড স্লট বা মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন, এবং পাচ্ছেন টাইপ সি চার্জিং পোর্ট। এবং স্পিকারের ব্যাক সাইডে আপনার ডিজাইনটা অনেকটা এরকম পাচ্ছেন। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাবেন রাবার ফিনিশের সঙ্গে। তো রাবার এবং প্লাস্টিকের কম্বিনেশন বলা যেতে পারে। তো রাবার ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে। তো সেদিক থেকে কিন্তু প্রোটনিক বাজের বিল্ড কোয়ালিটিটা আমার কাছে যথেষ্টই বেটার বলে মনে হয়েছে। এবং এই স্পিকারটি আপনারা পাবেন সম্পূর্ণ 100 একটি স্পিকার, এবং পাবেন সম্পূর্ণ পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের মধ্যে কিন্তু একদম স্পিকারটি সেট করে গেছে। তো এরকম একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা প্রোটনিক্সের এই স্পিকারটিকে পাচ্ছেন। এবং এই স্পিকারটিকে একই সঙ্গে পকেট স্পিকারও বলা যেতে পারে, কারণ পকেটে কিন্তু খুব ভালোভাবে আপনারা স্পিকারটিকে সেট করে নিয়ে যেতে পারেন, এবং এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে কিন্তু স্পিকারটাকে ক্যারি করে নিয়ে যেতে পারেন। তো স্পিকারটির স্পেসিফিকেশনের কথা যদি বলা যায়, তো স্পিকারটিতে আপনারা পাচ্ছেন আউটপুট পাওয়ার 5 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 5 ওয়াটের ব্লুটুথ স্পিকারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন 5.1 এর সঙ্গে। তো সেদিক থেকে কিন্তু প্রোটনিক বাজ অনেকটা আপডেটেড একটা স্পিকার বলা যেতে পারে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন TWS ফাংশন, অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো TWS ফিচার্স থাকার জন্য কিন্তু দুটি স্পিকারকে আপনারা একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন এক্সটার্নাল ফিচার্স হিসেবে মাইক্রো এসডি কার্ডের সুবিধা। স্পিকারটিতে কিন্তু আপনারা কোনো অক্স পোর্ট পাচ্ছেন না। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 800 mAh ব্যাটারি, অর্থাৎ আপনারা এই স্পিকারটিতে 800 mAh এর ইনবিল্ট ব্যাটারি পেয়ে যাচ্ছেন। স্পিকারটিকে আপনারা মাত্র একবার চার্জ দিয়ে 6 থেকে 7 ঘন্টা ইউজ করতে পারেন। এই স্পিকারটি আপনারা পাবেন টোটাল 3টি আকর্ষণীয় কালার অপশনের সঙ্গে। তো আমি এখানে ব্ল্যাক কালার অপশনটি পারচেস করেছি। এছাড়া আপনারা রেড এবং ব্লু আরও দুটি এক্সট্রা কালার ভেরিয়েন্ট কিন্তু এই স্পিকারটি চুজ করতে পারেন। তো এই স্পিকারটির ওয়েটের কথা যদি বলা যায়, তো 270 থেকে 280 গ্রাম ওয়েটের মধ্যে কিন্তু আপনার প্রোটনিক্সের এই স্পিকারটিকে পাবেন, অর্থাৎ স্পিকারটি কিন্তু যথেষ্টই কম্প্যাক্ট একটা স্পিকার কিন্তু আপনারা পাচ্ছেন। তো আমার কাছে কিন্তু স্পিকারটির বিল্ড কোয়ালিটিটা নো ডাউট ভালো লেগেছে। তো স্পিকারটির বিল্ড কোয়ালিটি ভালো লাগলে হবে না, দেখতে হবে স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা কেমন।
তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি স্পিকারটির ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিচ্ছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। আর এখন আপনারা যে সাউন্ডটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমে এবং স্পিকারটির পেয়ারিং স্পিড কিন্তু যথেষ্টই ফাস্ট। তো এবার দেখা যাক স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা কেমন। You can still go, even when you feel slow, you can still go, even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go, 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 yeah, go, go, go. Hustle hard, hustle every single day. I'm making moves till I'm buried in my grave. Through the system, I don't wanna be a slave. I've been doing shit my way. And on the driveway isn't no strange, 'cause I've gone through the climb, I ain't got pain. You never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredients, believe me. They deceive with the negativity, but I just slide right by that energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go, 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 go. তো এটা হলো প্রোটনিক বাস 5 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে আমার কোনো সমস্যা নেই। স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই অ্যামেজিং। পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিটা। বাট আমি যদি সাউন্ড কোয়ালিটির কথা বলি তো স্পিকারটিতে সাউন্ড কোয়ালিটি একেবারেই আমার পছন্দ হয়নি, কারণ স্পিকারটিতে আপনারা তেমন কোনো ডিপ ব্যাস পাচ্ছেন না বা সাউন্ড কোয়ালিটিটাও কিন্তু খুব একটা ক্লিয়ার আপনারা পাবেন না এই স্পিকারটিতে। এছাড়া লাউডের কথা যদি বলতে তো স্পিকারটি একদমই খুব একটা লাউড নয়। স্পিকারটি যদি আপনারা ইন রুম ইউজ করেন সেক্ষেত্রে হয়তো একটু বেটার সাউন্ড কোয়ালিটি পেতে পারেন, বাট আপনারা যদি স্পিকারটি বাইরে গিয়ে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু স্পিকারটি একদমই লো সাউন্ড কোয়ালিটির সঙ্গে আপনারা পাবেন। তো সেদিক থেকে কিন্তু আমার স্পিকারটির সাউন্ড কোয়ালিটি একদমই পছন্দ হয়নি। বাট 1100 টাকা দিয়ে যদি আপনারা এই স্পিকারটি কেনেন তো সাউন্ড কোয়ালিটি কিন্তু একদমই খুব একটা লাউডের সঙ্গে আপনারা পাবেন না। এছাড়া স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু জাস্ট অ্যামেজিং। তো সাউন্ড কোয়ালিটিটা যদি আরেকটু বেটার হতো বা আরেকটু আপডেটেড হতো সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই স্পিকারটা অ্যামেজিং একটা স্পিকার হতে পারতো। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.1। তো স্পেসিফিকেশনস নিয়ে আমার কোনো সমস্যা নেই, শুধু সমস্যা একটাই, যেটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি। তো আমরা একটা স্পিকার পারচেস করি সাধারণত একটা সাউন্ডটা ভালো শোনার জন্য, কিন্তু এই স্পিকারটির সাউন্ডটা আমার পার্সোনালি ভালো লাগেনি। তো আর এই প্রাইস রেঞ্জের মধ্যে অর্থাৎ 1100 টাকা কি 1200 টাকা এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা আরও অনেক ব্র্যান্ড পেতে পারেন বা পোর্ট্রনিক্সেরও আরও অনেক স্পিকার পেতে পারেন। তো আপনারা এই স্পিকারটি পারচেস করার আগে অবশ্যই একটু যাচাই করে নেবেন। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।